সুপ্রিয় দর্শক, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আরিয়ানের দোকান নবগঠিত অত্যাধুনিক মোবাইল সার্ভিসিং সেন্টার, ঢাকার হাতিরপুলে অবস্থিত মোতালেব প্লাজায় দ্বিতীয় তলায় 206 নম্বর দোকানটি হচ্ছে আরিয়ানের দোকান। ভাঙা ডিসপ্লে পরিবর্তন, মোবাইল টাচ স্ক্রিন পরিবর্তন, ভাঙা ব্যাক পার্ট পরিবর্তন, গ্লাস পরিবর্তন, মোবাইলকে ওয়াটারপ্রুফকরণ, ক্রান্তি লক ও আইক্লক লক খোলা সহ স্মার্টফোনের যাবতীয় সফটওয়্যার ও হার্ডওয়্যারের কাজ করে থাকে আরিয়ানের দোকান। ভাই, আমার নাম শিপন ভাইয়া। আচ্ছা ভাই, আপনি এখন বর্তমানে কি কাজটা করতেছেন? আমি একটা মোবাইলের মাদারবোর্ডের সমস্যা, মাদারবোর্ডের কাজ করতেছি। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত মাদারবোর্ড। তো এখানে সমস্যাটা কি? এটা সিপিইউ সমস্যা। এই যে সিপিইউ আইসি আছে, এই যে এটা সিপিইউ আইসি, এই সিপিইউ আইসি থেকে সমস্যা এই মোবাইলটা, যার কারণে মোবাইলটা রান হচ্ছে না, চালু হচ্ছে না। তো এটা ঠিক করতে বর্তমানে কত মিনিট সময় লাগতে পারে? এটা আধা ঘন্টা থেকে 2 ঘন্টা লাগতে পারে। আধা ঘন্টা থেকে 2 ঘন্টা, মানে মাদারবোর্ডের কাজটা একটু খুব নিখুঁতভাবে করতে হয়। হ্যাঁ, মাদারবোর্ডের কাজ করতে গেলে এটা নির্দিষ্ট সময় বলা যায় না, এটা কাজের উপর নির্ভর করে সব সময়। হয়তো বা দেখা যায় কখনো 10 মিনিটে কমপ্লিট হয়ে যায়, আবার কখনো ওই 10 মিনিটের কাজটাই 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়। আচ্ছা, এটা এখন বর্তমানে প্রাইস কত নিচ্ছেন? এটার প্রাইসটা নিব আমি হচ্ছে গিয়ে 3000 টাকা। এটা কমপ্লিট হলে এটা 3000 টাকা করে। ফুলফিল কমপ্লিট করে আপনারা 3000 টাকা নিচ্ছেন। দর্শক, উল্লেখিত কাজগুলো ভিন্ন ধরনের অত্যাধুনিক মেশিন এর সাহায্যে এবং উন্নত প্রশিক্ষণ প্রাপ্ত টেকনিশিয়ানরা কাজ করে থাকে আরিয়ানের দোকানের সকল কার্যক্রম। সঞ্জয় ভাইয়া, তো এখন আপনি কাজটা কি করছেন? আমি যে চার্জিং পোর্ট লাগাবো একটা, এই J7 Pro মডেলের। আচ্ছা, চার্জিং পোর্ট। তো এটা কি কোনো সমস্যা আছে? শুধু চার্জিং পোর্টই সমস্যা? হ্যাঁ, চার্জ হচ্ছে না, ফোনটাতে চার্জ হচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চার্জিং পোর্টটা উঠাইছি, আমি এখন সুন্দর করে এই যে একবারে এখন বসিয়ে দিব। আচ্ছা, আমরা কিন্তু একদম খুব নিখুঁতভাবে কিন্তু দেখছি যে চার্জিং পোর্টটা কীভাবে লাগছে। যেহেতু হচ্ছে আরিয়ানের দোকানে কিন্তু মাদারবোর্ডের যাবতীয় সকল সমস্যার সমাধান করা হয়, তো আমরা এই জন্য চলে এসেছি কিন্তু মোতালেব প্লাজার লেভেল 2 206 নাম্বার আরিয়ানের দোকানে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি একদম তারা যে সাথে সাথে যে কাজ করছে, এই কাজটাই কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভ প্রুফ কিন্তু আপনাদের দেখাচ্ছি যে আরিয়ানের দোকানে যে কর্মীরা রয়েছে অত্যন্ত দক্ষতা এবং সূক্ষ্মতার সাথে কিন্তু তাদের কাজগুলো কিন্তু করে থাকে। তো সঞ্জয় ভাই, আমরা একটু দেখতে থাকি যে আপনি কিভাবে কাজটা করছেন। চাইলে লাইভও দেখাইতে পারেন, কোনো সমস্যা নেই। লাইভই দেখাচ্ছি আমি। দেখুন ভিউয়ার্স, তিনি সঞ্জয় ভাইয়া কিন্তু খুব দক্ষতার সাথে কিন্তু কাজটা করছে এবং তারা কিন্তু একটা পোর্টেবল জিনিসও কিন্তু তারা ব্যবহার করছে। একটু দেখাচ্ছি আমি তো একদম লাইভ দেখাচ্ছি। কিন্তু আপনার শখের মোবাইলটি যে কোনো সমস্যার সমাধানের জন্য আরিয়ানের দোকান সদা প্রস্তুত থাকে। নির্ভয়ে এবং নিশ্চিন্তে যে কোনো মোবাইলের সমস্যার সমাধান করতে পারবেন আরিয়ানের দোকান। ভাইয়া, এটা এখন যেটা লাগাইলেন, এটার এখন বর্তমান প্রাইসটা আপনি কত নিচ্ছেন? এইটা প্রাইস নিচ্ছি কত? 800 টাকা। 800 টাকা অরিজিনাল পোর্ট দিয়ে 800 টাকা নিচ্ছি। আচ্ছা, আপনারা সার্ভিসিং এর ক্ষেত্রে কিরকম আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকছেন? 1 মাসের সাধারণত আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। 1 মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, কাস্টমার নিয়ে আসবে, তখন যদি সমস্যা সলভ না করতে পারি টাকা রিটার্ন করে দিব। মানে আপনারা সার্ভিসিং করছেন, যদি পরবর্তীতে কোনো সমস্যা হয়, ওই সমস্যার যদি আপনারা সমাধান না করতে পারেন, তাহলে আপনারা সম্পূর্ণ টাকাটা রিটার্ন করে দেবেন। ওকে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওতে তথ্যগুলো যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।